আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হর্ন কিভাবে চেক করতে হয়, অর্থাৎ গাড়ির হর্ন ম্যানুয়ালিভাবে আপনি কিভাবে চেক করবেন। তো চলুন শুরু করা যাক আজকের নতুন ভিডিও। প্রথমে যে কাজটা করতে হবে, আপনাকে পজিটিভ অর্থাৎ প্লাস চিহ্ন মোটা বা বড় টার্মিনাল ব্যাটারির পজিটিভ মানে প্লাস চিহ্ন জায়গাতে আপনাকে কানেক্ট করতে হবে এবং ওই তারটি অর্থাৎ যেই ক্লিপটা আপনি পজিটিভে লাগালেন ঠিক তার আরেকটি ক্লিপটা হচ্ছে হর্নের, যদি 1 পিনের হর্ন হয় তাহলে পজিটিভ দিতে হবে এবং বডিতে আর্থিং দিতে হবে। আর যদি 2 পয়েন্টের হয় তাহলে আপনাকে দিতে হবে দুইটা, একটা নেগেটিভ একটা পজিটিভ। ওইভাবে কানেক্ট করতে হবে ব্যাটারির সাথে, যদি আপনি ব্যাটারির থেকে সরাসরি চেক করতে চান। তো এই ক্ষেত্রে কানেক্ট আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখেন অলরেডি আমি ক্লিপটা লাগিয়ে দিয়েছি এবং ক্লিপটা লাগানোর পরে জাস্ট এটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল, অর্থাৎ বিয়োগ চিহ্ন বা মাইনাস। এই নেগেটিভ টার্মিনালে ধরার সাথে সাথেই শব্দ করবে, অর্থাৎ হর্ন বাজবে। তো এইভাবে আপনি ম্যানুয়ালি ব্যাটারির সাহায্যে হর্ন চেক করতে পারেন। ধন্যবাদ ফ্রেন্ড ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।